বাস ভাই হ্যাঁ আজকে প্রতিবেদনে নাকি এই বাচ্চা প্রথমে দুইটাই? হ্যাঁ দুইটা প্রথম। আচ্ছা প্রথমে দুইটা বাচ্চা, এগুলো খাসি না পাটি? একটা খাসি একটা পাটি। আচ্ছা এগুলো কি জাতের ভাই? এটা দেখেন এই যে মুখটা দেখান। জি এটা তোতা মোটামুটি অনেক পার্সেন্ট বলে, মেয়েতে তোতা বলে। এই যে মুখ দেখেন, এই যে ব্যাস কম কত দেখছেন? আচ্ছা কম বেশি আছে, অনেক কম বেশি পার্সেন্টের বাচ্চা এই দুটা। বুঝতে পারছি। এগুলো বয়স কেমন যাচ্ছে? 2.5 মাস। আচ্ছা এগুলো 2.5 মাসের বাচ্চা, খাসি পাটি? হ্যাঁ খাসি পাটি। আচ্ছা ওই আপনার কাছে আছে ওটা পাটি? পাটি। আর এটা হচ্ছে খাসি? খাসি। আচ্ছা এই জোড়া কি একসাথে বেচবেন না আলাদা আলাদা? আলাদা নিলেও বেচবো, একসাথে নিলেও বেচবো। আচ্ছা এই পাটি বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? এই পাটি বাচ্চাটা একবারই দাম। জি কোনো দামাদামি চলবে না। হ্যাঁ 16,000 টাকা দাম। 16,000 টাকা দাম। আচ্ছা পার্সেন্ট বাচ্চার কালার মালার সব ডিজাইন ভালো আছে। আচ্ছা ফিক্সড প্রাইস, কোনো দরদাম করা যাবে না? আর এই বাচ্চাটা? এটা হলো 15,000। 15,000 টাকা? দরদাম করা চলবে না? না দরদাম করা চলবে না। তাহলে 15 আর ওটা 16, 31,000। হ্যাঁ তাহলে এক্ষেত্রে জোড়া যদি কেমন হয় সেক্ষেত্রে? জোড়া নিলে 30,000। আচ্ছা 1,000 টাকা ছাড় আছে, ঠিক আছে। আচ্ছা এখানে দুটো বাচ্চা আছে, দুটো হলো 1 মাস সম্ভবত। হ্যাঁ 1 মাস ভাই? একই মার পেটে বাচ্চা। আচ্ছা এগুলো খাসি না পাটি? খাসি দুটোই। দুইটাই খাসি। আচ্ছা দুইটাই খাসি বাচ্চা। এই যে দেখেন বয়স কেমন যাচ্ছে ভাই? 3 মাস ভাই। 3 মাস। এগুলো কি কিসের? এটা শিরোহির করসের বাচ্চা। ক্রস তো ক্রসই না ভাই? করস তো করসই। আচ্ছা এই দুটো বাচ্চা কেমন দাম চাচ্ছেন? এই দুটো বাচ্চা 25,000 টাকা দাম যাচ্ছে। 25,000 টাকা। আচ্ছা আলাদাভাবে নিলে কি সেক্ষেত্রে 12,500? না এই জোড়া ভাঙবো না, একই জোড়া এক জায়গায় বেচে। একই মায়ের দুটি বাচ্চা, এই কারণে একসাথে বেচবে। হ্যাঁ যদি ভালো লাগে 25,000 টাকা ফিক্সড প্রাইস। এখানে দরদাম করা যাবে না? সামান্য একটু কম হবে। সামান্য একটু কম হবে। আচ্ছা সামান্য একটু কম হবে, তবে ওনার সাথে আপনারা কথা বলে নিন। আচ্ছা এখানে দুটি বাচ্চা আছে, খুবই সুন্দর। এই যে এই একটা ভাই একটু এদিকে নেন, আমি দেখা দিই। আচ্ছা এই যে কালার সুন্দর। আচ্ছা এটা হলো ভাই, এগুলো বয়স কেমন ভাই? এটা 3.5 মাস করে বয়স। একই জোড়া? একই জোড়া। আচ্ছা এটা পাঠা মনে হয়? এটা পাঠার বাচ্চা, এটা পাটির বাচ্চা। আচ্ছা পাঠির বাচ্চা এটা, এই দেখেন কালারফুল বাচ্চা। হ্যাঁ এই যে মুখ দেখেন, খুবই সুন্দর। আর পাঠাটা গঠন ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা পাঠাটা আলাদাভাবে কেমন দাম চাচ্ছেন? পাটাটার দাম চাই 35,000 টাকা পাঠার দাম চাচ্ছেন। হাইট ভালো কিন্তু, হ্যাঁ সব ভালো, কালার আরেও মোটা। হ্যাঁ 35,000 দরদাম করা যায় ভাই? সামান্য একটু কম বেশি হবে। আচ্ছা সামান্য একটু কম বেশি করা যায়। আর এই পাঠির বাচ্চাটা একটু ধরেন ভাই, পাঠির বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? পাঠিটার দাম চাই, এটার দাম চাই 32,000 টাকা এটার দাম চাচ্ছেন। হ্যাঁ আচ্ছা এখানে দরদাম করা যায়? হ্যাঁ দরদাম করা যাবে, সামান্য একটু কম বেশি হবে। তবে দুইটা জোড়া একসাথে, মানে একই জোড়া যদি নেন আপনারা, সেটাই সবচেয়ে ভালো হয়। হ্যাঁ জোড়া একই নিলে ভালো হয়। হ্যাঁ তো এই জন্য বাসুদ ভাইয়ের সাথে আপনারা কথা বলে নেবেন। আর জোড়া যদি একসাথে কেউ নেয় সেক্ষেত্রে দাম কম বেশি কি হবে? হ্যাঁ কম বেশি হবে একটু। আচ্ছা কেমন কম বেশি হতে পারে? জোড়া নিলে 62 পড়বে। 62,000 টাকা একই দাম, কোনো দাম চলবে না। আচ্ছা ফিক্সড প্রাইস 62,000, কোনো রকম দর একই জোড়া। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে একটা ছাগল আছে, এই ছাগলটা কিন্তু কালারফুল ছাগল। হ্যাঁ একই কালার কিন্তু মাথার উপরে সাদা। মাথার উপরে সাদা। আচ্ছা বাসুদ ভাই এটা কি জাতের ছাগল? এটা হলো গুজরি করস। গুজরি ক্রস? আচ্ছা আচ্ছা গুজরি শিরোই ক্রস, মানে কালার হিসাব করে দেখা যাচ্ছে ক্রস তো ক্রসই। হ্যাঁ তবে এই ধরনের ছাগলই আপনার 100% বলে কিন্তু বিক্রি করা যায়, সম্ভব? এটা কানও ছোট, এটা কিন্তু কোনো মাথা হইয়া ভালো। শিরোই ছাগল থেকে অনেক সময় 100% শিরোই ছাগল থেকে কিন্তু এরকম বাচ্চা বের হয়। হ্যাঁ এটা বয়স কেমন যাচ্ছে ভাই? এটার বয়স হলো 3.5 মাস। 3.5 মাস হয়ে গেছে। আচ্ছা খাসি না পাটি? খাসি। খাসি। আচ্ছা ওই যে গলা চাপ দিচ্ছে, এখন কাশি দিচ্ছে, তারপর আপনি দেখে নেবেন। ভাই কেমন দাম চাচ্ছেন? এটার দাম চাচ্ছে হলো 16,000 টাকা। 16,000 টাকা আপনার দাম চাচ্ছেন। আচ্ছা এখানে দরদাম করা যায়? হ্যাঁ দরদাম করা যায়। আচ্ছা এখানেও দরদাম করা যাবে, ছাও ভালো আছে, খাসির মতো খাসি হবে কিন্তু একটা। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এখানে আরেকটা বাচ্চা আছে, খাসিটা পাটি ভাই? এটা খাসি পাটির বাচ্চা। এটা মেয়ে বাচ্চা? হ্যাঁ মেয়ে বাচ্চা। বয়স যাচ্ছে কেমন? 2.5 মাস। 2.5 মাস বয়সে মেয়ে বাচ্চা, মানে পাটি বাচ্চা। এটাও কিন্তু করসের বাচ্চা। এটা তুতার ক্রস নাকি? এটা তুতা শিরোহি করস, কিন্তু পার্সেন্ট খুব সুন্দর দু বাচ্চা, কান মান মুখ সুখ সব ভালো আছে। মুখে শর্ট, হ্যাঁ শর্ট ফেস, গলা ঝুলো ভালো আছে। ঝোলও ভালো আছে, হাড়ে মোটা বাচ্চাটা, হাড়ে মোটা আছে বাচ্চা। আচ্ছা এটা কেমন দাম আছে ভাই? এটা 15,000 টাকা দাম যাচ্ছে। 15,000 টাকা দাম আছে। আচ্ছা তবে বাস ভাইয়ের সাথে কথা বলে নিন, হয়তো কম বেশি করা যাবে। এটা খাসি না পাটি? হ্যাঁ খাসির বাচ্চা এটা। এটা খাসি বাচ্চা? হ্যাঁ। আচ্ছা এটা বয়স কেমন যায়? এটা 2.5 মাস। 2.5 মাস বয়সে খাসি বাচ্চা, এটাও করছে। আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন? এটা 12,000 টাকা দাম চাচ্ছেন। 12,000 টাকা এটার দাম চাচ্ছেন, তবে দরদাম করা যায় কি এটা ভাই? হ্যাঁ দরদাম করা যাবে। আচ্ছা এটা দরদাম করে যাবে, তবে আপনারা বাসুদ ভাইয়ের সাথে সরাসরি কথা বলে দেবেন। আচ্ছা এখানে আরেকটা বাচ্চা আছে, খাসি না পাটি ভাই? এটা পাটির বাচ্চা। পাটি বাচ্চা।
আচ্ছা দেখেন এই বাচ্চাগুলো বাসুদ ভাইয়ের কাছে যখন কালেকশন করছে এই বাচ্চাগুলো কিন্তু এই যে অ্যাঙ্করে বসে খাচ্ছে, এই যে অ্যাঙ্করে বসে খাচ্ছে, এই যে দেখায় আপনাদের। হ্যাঁ, এগুলো হলো আপনার যে চটপটি খান, এই চটপটি অ্যাঙ্কর ডাবলি খোসা, এই খোসা খাচ্ছে। আর পাশে আপনারা কাঁঠালের পাতা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন মাশাআল্লাহ বডি ঠিক থাকবে। আচ্ছা এই বয়স কেমন বললেন ভাই? 2.5 মাস। 2.5 মাস বয়স এটার। আচ্ছা দাম কেমন চাচ্ছেন? 12,000। 12,000 টাকা আপনি দাম চাচ্ছেন এটা, তবে দরদাম করা যায়? হ্যাঁ, দরদাম করা যাবে। আচ্ছা এটাও কিন্তু দরদাম করা যাবে। আচ্ছা এখানে একটু বয়স্ক দুটো বাচ্চা আছে, হ্যাঁ বয়স্ক দুটো বাচ্চা। ভাই দাঁত আছে নাকি এগুলো? না না না, দাঁতে নেই। আচ্ছা দাঁত, এটার মা আছে। আচ্ছা এগুলো মা আছে না? হ্যাঁ, এগুলোর মা আছে। এগুলো মা আছে। আচ্ছা এইগুলো কিসের কি জাতের ভাই? এটা হলো তুতার ব্যান পাইছে, দেখেন না, তুতার করস, তোতার ক্রস। আচ্ছা এই বাচ্চাগুলো কেমন বয়স? এটা 8 মাস। 8 মাস বয়স না? ওই ছাগলটা হিটে আছে নাকি, যেটা ডান পাশেরটা? হিটে আইছিল, একটা ছাগল হিট আইছিল। আচ্ছা একটা হিটে আসছিল। এগুলো কিন্তু এখন দাঁতে নাই, এগুলো বড়। হ্যাঁ এই যে মুখের ব্যান্ডটাও ভালো আছে, সবগুলো দুটারই ব্যান্ড ভালো আছে। তবে এগুলো নিলে 100% পাঠা দিয়ে প্রজনন করাতে হবে, তাহলে রেজাল্ট কিন্তু আরো ভালো হবে। আচ্ছা 2 বোন না ভাই? হ্যাঁ 2 বোন। আচ্ছা একসাথে বেচবেন? একসাথে। আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন? এই জোড়া 27 করে দাম চাই, এক পিস। 27,000 টাকা? 27,000 টাকা পিস উনি দাম চাচ্ছে। তবে ওনার সাথে আপনারা কথা বলে নেবেন, কথা বললে দেখা যাচ্ছে একটু আলোচনা সাপেক্ষে দরদাম কমবে তো। হ্যাঁ দরদাম করব। তবে আপনার যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে বাসবার সাথে কথা বলে নেন, কম বেশি করে দিবে উনি। আচ্ছা এখানে খাসি না পাঠি ভাই এগুলো? এটা পাঠি, এটা খাসি। আচ্ছা একটু ঘুরে নেন, আমি একটু ভালোভাবে দেখাই। এটাই পাঠি? এটাই পাঠি। আচ্ছা এটাই পাঠি। এটা হরিয়ানা ক্রস? করস। আচ্ছা হরিয়ানা ক্রস। বয়স কেমন যাচ্ছে ভাই? 3.5 মাস। 3.5 মাস বয়সে পাঠি বাচ্চা। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? এটা 12,000 টাকা দাম চাই। 12,000 টাকা এটার দাম চাচ্ছেন। আচ্ছা দরদাম করা যায় তো? হ্যাঁ দরদাম করা যাবে। আচ্ছা এটা কিন্তু দরদাম করা যাবে। আচ্ছা ছেড়ে দেন। আচ্ছা পাশে একটা কি আছে ভাই? এটা খাসির বাচ্চা। আচ্ছা এই গলা ঝুল তো মাশাআল্লাহ। হ্যাঁ গলা কম্বল দেখেন, হ্যাঁ গলা কম্বল মাশাআল্লাহ সুন্দর আছে। এগুলো এটার বয়স কি একই রকম না? একই রকম বয়স। একই রকম বয়স, তো কম বেশি হইতে পারে 5-10 দিন। এটা কেমন দাম চাচ্ছেন? এটাও 12 চাইছি। এটাও 12,000 টাকা দাম, খাসি বাচ্চা। যদি ভালো লাগে বাচ্চাদের সাথে কথা বলবেন, দরদাম করার সুযোগ আছে। ভাই এই বাচ্চাটা খাসি না পাঠি? পাঠির বাচ্চা। পাঠি বাচ্চা মানে মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। আচ্ছা এইটাও ক্রসের? করসের। আচ্ছা এইটাও ক্রসের, কালারফুল দেখেন, বড় হলে আর সুন্দর কালার হয়ে যাবে। ভাই এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে? 3 মাস। 3 মাস। আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? এটার দাম চাই 8,000 টাকা। 8,000 টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ। ফিক্সড প্রাইস? হ্যাঁ। কোনো রকম দরদাম করা যাবে না। হ্যাঁ যদি ভালো লাগে ওনার সাথে আপনারা কথা বলে নেবেন, মাত্র 8,000 টাকা এটার দাম। আচ্ছা এখানে একটা বড় ছাগল আছে। হ্যাঁ ভাই দাঁতছে নাকি দেখেন তো একটু? 2 দাঁত। 2 দাঁত দেখেন তো ভাই, 2 দাঁত। 2 দাঁত করে দাঁত ভাঙছে আর দুইটা। আচ্ছা কেবল 4 দাঁতে পড়তেছে? 3 দাঁতই কমপ্লিট এখনো হয় নাই। আচ্ছা এই ছাগলটা ক্রসের ছাগল? করসের ছাগল। আচ্ছা এই ছাগলটা কেমন দাম আসে? এটার দাম চাচ্ছে 16,000 টাকা। 16,000 টাকা এটার দাম আসে। আচ্ছা তবে আলোচনার সাপেক্ষে আপনি দরদাম করতে পারবেন, এগুলো কম বয়সের ছাগল। হ্যাঁ আচ্ছা এই ছাগলটা? এটাও 2 দাঁত। 2 দাঁত? আচ্ছা দাঁতটা একটু দেখেন, এগুলো কম বয়স ছাগল। হ্যাঁ 2 দাঁত, হ্যাঁ দেখছি 2 দাঁতের ছাগল। এগুলো বেশি দিন লাগবে না, হিটে চলে আসবে। হ্যাঁ আচ্ছা এই কালো ছাগলটা কেমন দাম চাচ্ছেন? এটা 12। এটা 12,000 টাকা দাম চাচ্ছে। তবে আলোচনা সাপেক্ষে দরদাম করা যায়, তবে সীমিত পরিমাণে যায়। যদি বাস ভাই দুইটা একসাথে কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম আসবে? আর 25,000 টাকা। 25,000 টাকা। তাহলে দেখা যাচ্ছে একটা 16 আর একটা 12 দাম চাচ্ছে। 28,000 টাকা। আলাদা আলাদা ভাবে নিলে 28,000 টাকা। জোড়া যদি নেন দুইটা ছাগল একসাথে, ওইটা 2 দাঁত এটা 2 দাঁত, আর ওইটা কেবল মানে 4 দাঁতে পড়তেছে, তো সেক্ষেত্রে 25,000 টাকা দাম পড়বে, কোনো রকম দরদাম করার সুযোগ থাকবে না। আচ্ছা এখানে একটা বড় সাইজের পাঠা আছে। হ্যাঁ ক্রসের পাঠা নাকি ভাই? করসের পাঠা। এটা ক্রসের পাঠা। আচ্ছা আচ্ছা হাইট কত যাবে ভাই এটা? এটা 35 থেকে 36। 35-36 এর নিচে হাইট আসবে না। 36 এর নিচে হাইট আসবে না। এই যে মুখটা দেখাই, ক্রস পাঠা। কয় দাঁত চলে ভাই? 2 দাঁত হয়ে 4 দাঁতে পড়ছে কবল। নতুন 4 দাঁত। নতুন 4 দাঁতে পড়ছে। 36 ইঞ্চি হাইট আছে। 2-1 ইঞ্চি কম বা বেশি হইতে পারে, এটা অ্যাকুরেট মাপা নেই। তারপর আপনার 36 ইঞ্চি কম হবে। খুব ভালো পাঠা এটা। আচ্ছা এই যে দেখেন বড় পাঠা। বাস ভাই এটা কেমন দাম চাচ্ছেন? এটা দাম চাই তো ছোট করে কয়ে দেয় একবারে। জি 45,000 টাকা। ছোট করে 45,000 টাকা উনি দাম চাচ্ছে। তবে আলোচনার সাপেক্ষে দরদাম করা যাবে। তো ওনার সাথে বিস্তারিত আরো ফোনে কথা বললেন নিন আপনারা।